আলোকিত জীবন, সুস্থ সংস্কৃতির প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আলোকিত জীবন চ্যানেলের দর্শক বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যেটা নিয়ে আলোচনা করব, জান্নাতি ব্যক্তিরা কোনোদিনও মৃত্যুবরণ করবে না। তাদের কোনো অসুস্থতা, দুর্বলতা কোনোদিনও দেখা দিবে না। জান্নাতে সর্বদা বসন্তকাল বিরাজ করবে। ফুল ফলের সমাহার এবং সৌন্দর্যে শ্যামলতা, কখনো স্নান হবে না। এমনকি গোটা জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত। পৃথিবীতে মানুষ যতই বিত্তশালী হোক এবং যত সুখ শান্তি ভোগ করুক না কেন, তবু কোনো না কোনো দুঃখ বা অশান্তি থাকে। কোনো মানুষই পক্ষেই সম্পূর্ণ সুখী হওয়া সম্ভব নয়, কিন্তু জান্নাতে কোনো দুঃখই থাকবে না। এমনকি পৃথিবীতে মাল্টিবিলিয়ন হয়েও আরও বেশি পাওয়ার জন্য এবং ভোগ করার জন্য দুঃখের শেষ থাকে না। পক্ষান্তরে জান্নাতিগণ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেয়া হবে, তারও কোনো অনুতাপ বা দুঃখ থাকবে না। আল্লাহ নিজে এ ব্যাপারে বলেন, তারা যেখানে কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখানে থেকে তাদেরকে বের করে দেওয়াও হবে না। সূরা হিজর আয়াত 48। অন্যতে বলা হয়েছে, জান্নাতিগণ বলবে, তিনি আমাদেরকে নিজের অনুগ্রহে চিরন্তনী অভ্যস্থল দান করেছেন এবং আমাদের কোনো দুঃখ এবং ক্লান্তি নেই। সূরা ফাতির আয়াত নম্বর 35। অন্য একটি জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা জান্নাতে যাবে তারা সর্বদা সচ্ছল অবস্থায় থাকিবে, দরিদ্র ও অনাহারে কষ্ট পাবে না, তাদের পোশাক পুরাতনও হবে না এবং তাদের যৌবনও কোনোদিন শেষ হবে না। মুসলিম 2836। আর যারা জান্নাতের এই নিয়ামত সম্পর্কে জানতে পেরেছেন, তারা অবশ্যই কমেন্ট বক্স আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত শুধু তাদের জন্যই রেখেছেন যারা আল্লাহর নেক বান্দা। অবশ্যই আমাদেরকে আল্লাহর নেক বান্দা হওয়ার জন্য রাস্তা খুঁজতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে রাস্তা দেখিয়ে দিন। আমিন।